ক্লোরফেনিরামিন। ক্লোরফেনিরামিন এটা হচ্ছে একটা ওষুধের জেনেরিক নেম। তো এই ওষুধটা আমরা ব্যবহার করি অ্যালার্জি জনিত সমস্যাতে। অ্যালার্জি জনিত সমস্যাতে আমরা এই ক্লোরফেনিরামিন নামক ওষুধটি ব্যবহার করে থাকি। তো অ্যালার্জি আপনি বুঝবেন কিভাবে? সবাই খালি বলে অ্যালার্জি মানে হচ্ছে চুলকানি। আসলে অ্যালার্জি শুধু চুলকানি না, চুলকানি ছাড়াও এটার আরো অনেক রকমের লক্ষণ আছে। কি করে বুঝবেন এগুলো অ্যালার্জির লক্ষণ? তাহলে জেনে নেন যে আমাদের শরীরে চোখ থেকে শুরু করে সারা শরীরেই অ্যালার্জির লক্ষণ দেখা দিতে পারে। অ্যালার্জি যদি হয়, ফার্স্ট টাইম চোখ থেকে শুরু করি। চোখে কি হতে পারে? চোখ লাল হয়ে যেতে পারে, চোখ চুলকাতে পারে, চোখ দিয়ে পানি পড়তে পারে, যেটাকে আমরা বলি কনজাংটিভাইটিস। কনজাংটিভাইটিস মানে তো আমি আগের ক্লাসে বলেছিলাম যে কনজাংটিভাইটিস হচ্ছে কনজাংটিভাতে যদি কোনো ইনফ্লামেশন হয় বা প্রদাহ হয় তখন আমরা এটাকে বলি কনজাংটিভাইটিস। আর এই কনজাংটিভাইটিস হলে আমাদের চোখে লাল হয়েছে, চোখ চুলকে, চোখ দিয়ে পানি পড়ে। তো আমি গত ক্লাসে বলেছিলাম যে কনজাংটিভাইটিসের টাইপ 3 রকমের হয়: ব্যাকটেরিয়াল কনজাংটিভাইটিস, ভাইরাল কনজাংটিভাইটিস আর হচ্ছে অ্যালার্জিক কনজাংটিভাইটিস। তো তার মধ্যে একটা ছিল অ্যালার্জিক কনজাংটিভাইটিস। এই অ্যালার্জিক কনজাংটিভাইটিস যেটা, সেটা থেকে আপনি বুঝতে পারতেছেন যে অ্যালার্জির কারণে কনজাংটিভাইটিস হতে পারে। তো তখন আমি অ্যালার্জির কারণে যেটা হবে তখন আমি এই ক্লোরফেনিরামিন দিতে পারবো। চোখ গেল। এরপরে চোখ থেকে আসুন, আমাদের চুলকানিটা শুধু চোখ না, শরীর না, আরো অনেক জায়গায় চুলকানি থাকতে পারে অ্যালার্জির লক্ষণ হিসেবে। কোথায় কোথায় থাকতে পারে? কানের ভিতর চুলকাতে পারে, নাকের ভিতরে চুলকাতে পারে, গলার ভিতরে চুলকাতে পারে, এমনকি সারা শরীরে চুলকাতে পারে। চোখ তো চুলকাবেই। এগুলো সবই অ্যালার্জির লক্ষণ। আরো আছে, যেমন হচ্ছে আপনার দাঁত দিয়ে পানি পড়তে পারে, চোখ দিয়ে পানি পড়তে পারে, সারা শরীরের চামড়া লাল হয়ে যেতে পারে, শরীরে গোটা গোটা বা চাকা চাকা দলা দলা একটা চাকা চাকা যে ভাব সেটা হতে পারে। তো এই সমস্ত জিনিস যদি হয়, তারপরে ঠান্ডা, সাধারণ ঠান্ডা লাগাও কিন্তু অ্যালার্জি থেকে হতে পারে। তাহলে এগুলো সবই হচ্ছে অ্যালার্জির লক্ষণ। আর যখন অ্যালার্জির লক্ষণগুলো আপনি যে কোনোটাই দেখেন না কেন, অ্যালার্জির লক্ষণ হলে তখন আমরা অ্যালার্জির জন্য এই ক্লোরফেনিরামিন নামক ওষুধটা দিব। আচ্ছা, তাহলে এখন ক্লোরফেনিরামিনটা আমি বলেছি এটা হচ্ছে জেনেরিক নেম। এখন বাজারে অনেক নামে এই ওষুধটি পাওয়া যায়। এই ওষুধটি আপনি যদি বাজারে যান, এক এক ফার্মাসিউটিক্যাল কোম্পানি বা ওষুধ কোম্পানি এক এক নামে বিক্রি করে। তাহলে আমি কয়েকটা ব্র্যান্ড নেম আমি আপনাকে বলে দিতে পারি ক্লোরফেনিরামিন ওষুধটা। যেমন হচ্ছে সিস্টাসিন, এটা খুবই মানে আপনি শুনেছেন, এটা খুবই কমন একটা ওষুধ সিস্টাসিন। তাহলে ব্র্যান্ড নেম, এটা হচ্ছে জেনেরিক নেম। আর ব্র্যান্ড নেম কি কি আছে এগুলো? এক নম্বর হচ্ছে হিস্টাসিন। অনেক আগে থেকে এই ওষুধটা প্রচলিত। হিস্টাসিন, যেটা জেসন ফার্মাসিউটিক্যাল কোম্পানি বের করেছে। আরো আছে বায়োসিন, হিস্টালেক্স, তারপরে সিনামিন, অ্যাগ্রিন। এই ওষুধটি খেলে ঘুম আসতে পারে। তো এই ওষুধগুলো হচ্ছে বাজারে পাওয়া যায়, এগুলো হচ্ছে ব্র্যান্ড নেম বা ট্রেড নেম। আচ্ছা, তাহলে আমাদের এটা গেল। পরের টপিক হচ্ছে কন্ডম কি। আচ্ছা, কন্ডম আপনারা তো জানেনই যে ফ্যামিলি প্ল্যানিং বা জন্ম নিয়ন্ত্রণের জন্য আমরা কিছু পদ্ধতি ব্যবহার করে থাকি, যেটাকে মেডিকেলে বলা হয় কন্ট্রাসেপটিভ মেজার্স। হ্যাঁ, কন্ট্রাসেপশন। তো হচ্ছে এই যে জন্ম বিরতিকরণ মানে ফ্যামিলি প্ল্যানিং এর জন্য যেটা আমরা করে থাকি, তো এই জিনিসটা করার জন্য আমাদের কিছু পদ্ধতি অবলম্বন করতে হয়, যে পদ্ধতির মাধ্যমে আমরা এই জন্ম নিয়ন্ত্রণ বা ফ্যামিলি প্ল্যানিংটা করতে পারি। তো তার মধ্যে একটা হচ্ছে কন্ডম। এটাকে আমরা ব্যারিয়ার মেথডও বলি। ব্যারিয়ার মেথড মানে এই কন্ডমটা হচ্ছে একটা রাবার শিটের মতো, রাবারের, এটা আপনার রাবারের তৈরি হয়,
রাবারের শীটের মতো। এই কন্ডমটা হচ্ছে আপনার সেক্সুয়াল ইন্টারকোর্সের সময় এটা যখন হচ্ছে ইরেক্ট পেনিসে তখন এটা পরিধান করতে হয়। আর এটা অবশ্যই মানে সেফ, এই কারণে সেফ কারণ এটা দেখা যায় যে এটাতে কোনো তেমন পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এটা ইজিলি অ্যাপ্লাই করা যায়, এই কারণে এটা বলতে পারেন সেফ। কিন্তু কোনো এটা ফেলার রেটও আছে, ফেলার রেট হতে পারে যদি এটা কোনো কারণে ছিঁড়ে যায় তখন হচ্ছে ফেলার রেট হতে পারে, কিন্তু তাছাড়া এটা নর্মালি সেফ। প্রোটেকশন হিসেবে আমরা মানে সেক্সুয়াল ইন্টারকোর্সের সময় প্রোটেকশন হিসেবে মেল পার্টনাররা কন্ডম ইউজ করবে। তো কন্ডমের সুবিধাগুলো কি কি আর অসুবিধাগুলো কি কি? সুবিধাগুলো তো আমি আপনাকে বললাম, এটা সাইড এফেক্ট কম, এটা দামেও সস্তা, ইজিলি ক্যারি করা যায়, আর এটার তেমন কোনো কন্ট্রাইন্ডিকেশন নেই। আর হচ্ছে এটা সহজে তো বললাম যে ব্যবহার করা যায়, আর এটা ডিসপোজেবল মানে ধ্বংসও করা যায় এটা ইজিলি, মানে ইউজ করার পরে ওয়ান টাইম ইউজ আর কি, ইউজ করার পরে এটা ফেলে দেওয়া যাবে। তো এই কারণে এটা এগুলো হচ্ছে সুবিধা। আর অসুবিধাগুলো হচ্ছে কোনো কারণে যদি এটা আপনার ফেটে যায়, ছিঁড়ে যায়, তো তখন হচ্ছে স্পার্মটা লিক হতে পারে, আর তখন হচ্ছে যদি সেটা ইউটেরাস পর্যন্ত চলে যায় তখন কনসিভ হওয়ার একটা চান্স থেকে যায়। আর এটা ছাড়া তাছাড়া হচ্ছে সুবিধাগুলোর মধ্যে আরেকটা যে ছিল সেটা হচ্ছে আনওয়ান্টেড প্রেগন্যান্সি, যেটা বলছিলাম অনিয়ন্ত্রিত যে জন্ম প্রেগন্যান্সি আর কি, প্রেগন্যান্সি যেটা আনসেফ প্রেগন্যান্সি, তো সেই ক্ষেত্রে আমরা এটা ইউজ করতে পারি যেন না হয় আনসেফ প্রেগন্যান্সি। আর হচ্ছে এসটিডি থেকেও প্রোটেকশন দিবে। এসটিডি মানে হচ্ছে সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ। সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ হলে কি কি আছে? সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ মানে হচ্ছে যৌনবাহিত রোগ। তো যৌনবাহিত রোগের মধ্যে হচ্ছে গনোরিয়া, এইডস, তারপরে হচ্ছে সিফিলিস, এগুলো হচ্ছে সব এসটিডি বা সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ। তো এগুলোকেও কিন্তু প্রোটেকশন করে কন্ডম, সাথে আনওয়ান্টেড প্রেগন্যান্সি মানে অপরিকল্পিত গর্ভধারণ। আচ্ছা, তাহলে এই ক্ষেত্রে এগুলোর অনেক সুবিধা আছে। আর অসুবিধাগুলোর মধ্যে তো আমি বললাম যে ছিঁড়ে যেতে পারে, আবার অনেক সময় পার্টনারের স্যাটিসফ্যাকশন ঠিকভাবে আসে না, এগুলো হচ্ছে অসুবিধা। আর হচ্ছে এটা একবার ব্যবহার করার পরে ধ্বংস করে ফেলতে হয়, মানে ওয়ান টাইম ইউজ। এগুলোই হচ্ছে এগুলোর অসুবিধা, তাছাড়া এটা খুবই সেফ। আচ্ছা, তারপরে এখন আমরা পড়বো কি কি ব্র্যান্ড নেম আছে কন্ডোমের। বাংলাদেশে বিভিন্ন কোম্পানি বিভিন্ন রকমের কন্ডম তৈরি করে। এগুলা হচ্ছে ম্যাক্সিমামই হচ্ছে আপনার ইয়ে রাবার বা লেটেক্স এইসব দিয়ে তৈরি হয়, এইসব মেটেরিয়ালস দিয়ে তৈরি হয়। তো এখন আমি কয়েকটা নাম বলি, যেমন হচ্ছে আপনার বাংলাদেশের যেমন হচ্ছে প্যান্থার ডটেড কন্ডম পাওয়া যায়, তারপরে একটা ডিউরেক্স কন্ডম পাওয়া যায় বিভিন্ন, তারপরে বিভিন্ন ফ্লেভার যুক্ত কন্ডম পাওয়া যায়। তো এরকম আরো অনেক নাম আছে, লাভটেক্স, ডিউরেক্স, প্যান্থার, ডটেড, ডিউরেক্স, এগুলোর অনেক ভ্যারাইটি বা ফ্লেভার যুক্ত আছে। এগুলো হচ্ছে অনেকেই চুজ করে কিনে থাকে। আচ্ছা, ঠিক আছে। তারপর এবার আসুন নেক্সট টপিকসে। নেক্সট টপিকস হচ্ছে ডাইক্লোফিনেক জেল। ডাইক্লোফিনেক জেলটা কি, এটা ট্রেড নেম আর ইন্ডিকেশন কি সেটা সম্পর্কে একটু আমরা জানবো। ডাইক্লোফিনেক জেল ডাইক্লোফেনাক জেল এটা হচ্ছে আপনার জেনারিক নেম, আর ট্রেড নেম or ব্র্যান্ড নেম কি হবে? হচ্ছে ক্লোফেনাক জেল, আর একটা হচ্ছে ভোল্টালিন জেল।
আচ্ছা, তাহলে জেনেরিক নেম হচ্ছে ডাইক্লোফেনাক জেল, আর ট্রেড নেম বললাম দুইটা, একটা হচ্ছে ক্লোরোফেনাক জেল আর একটা হচ্ছে ভোল্টালিন জেল। এই জেলটা আসলে ব্যথানাশক জেল। এই যে আমাদের দৈনন্দিন জীবনে অনেক সময় দেখা যায় আমরা ইনজুরি শিকার হয়, মাইনর ইনজুরি শিকার হই। মাইনর ইনজুরি কি কি আছে, যেমন হচ্ছে আমরা হাঁটার সময় বা সিঁড়ি থেকে উঠে নামার সময় পা ফসকে পড়ে গেলাম, পা পিছলে পড়ে গেল, তখন হচ্ছে পায়ে একটা মোচড় লাগে। এই পায়ে মোচড় লাগার কারণে যে জিনিসটা হয় সেটা হচ্ছে টেন্ডন বা লিগামেন্ট গুলা টিয়ার হয়ে যায় অথবা স্ট্রেচ হয়। স্ট্রেচ মানে টান লাগে, টান লাগা। তাহলে টেন্ডন বা লিগামেন্ট গুলোতে টান লাগে, টেন্ডনে টান লাগে বা হচ্ছে টেন্ডন ছিঁড়ে যেতে পারে। তো তখনই হচ্ছে আমাদের প্রচন্ড ব্যথা হয়, পা মুচকে, যেটাকে আমরা বলি পা মুচকিয়ে যাওয়া। পিছলে যে কোনো ফ্লোর, পানি পিছল ফ্লোরে হাঁটার সময় পা পিছলে পড়ে যেতে পারে, অথবা ব্যায়াম করার সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। এই তখন আমার এই যে কন্ডিশনটা, এই কন্ডিশনটাকে আমরা বলি স্ট্রেইন অর স্প্রেইন, মানে পা মুচকে যাওয়া। তখন আমরা এই জেলটা ব্যবহার করতে পারি ব্যথানাশক মলম হিসেবে। তাছাড়াও এটা মানে পা মুচকে গেলে আমাদের কি পেইন হতে পারে, পায়ের মধ্যে জয়েন্ট থাকে, জয়েন্ট পেইন হবে, মাসল পেইন হবে, পায়ের মধ্যে মাংস থাকে, মাসল থাকে, তো মাসল পেইন হবে। তারপরে হচ্ছে জয়েন্ট পেইন হবে, আর্থ্রাইটিস পেইন হবে, এমনকি স্কিনেও পেইন যদি থাকে সেক্ষেত্রেও হচ্ছে যে কন্ডিশনটাকে আমরা বলতেছি ডার্মাটাইটিস, সেক্ষেত্রেও আমরা এই জেলটাই ব্যবহার করতে পারি। তাহলে এটার ইন্ডিকেশন কি কি হবে? ইন্ডিকেশন হচ্ছে ডার্মাটাইটিস, তারপর হচ্ছে মাসল পেইন, জয়েন্ট পেইন বা আর্থ্রাইটিক যে কোনো পেইনে, কারো যদি আর্থ্রাইটিস থাকে, অস্টিও আর্থ্রাইটিস, হাঁটুতে ব্যথা থাকে, তারও ব্যবহার করতে পারেন। আর্থ্রাইটিসেও ব্যবহার করা যায়। তার মানে এই সমস্ত কেসে আমরা এই জেলটা ব্যবহার করতে পারবো। ডার্মাটাইটিস মানে যখন স্কিনে ব্যথা থাকবে, স্কিন পেইন বলি এটাকে আমরা। তাহলে বুঝে গেল আশা করি। এটা হচ্ছে আমরা ডাইক্লোফেনাক জেল সম্পর্কে জানলাম। এরপরে নেক্সট টপিকে আসি, ডেক্সট্রোমিথরফিন। ডেক্সট্রোমিথরফিন এটা হচ্ছে একটা কাশির সিরাপ। জেনেরিক নাম হচ্ছে ডেক্সট্রোমিথরফিন। বাজারে অনেক নামে পাওয়া যায়, বাজারে আপনার সুডোকফ নামে পাওয়া যায়, ডেক্সট্রোফেন নামে পাওয়া যায়, ডেক্সপোটেন নামে পাওয়া যায়। তো এই সম্পর্কে, এই সিরাপ সম্পর্কে একটু আলোচনা করব, ডেক্সট্রোমিথরফিন। এসওয়াইপি দিয়ে বোঝাচ্ছে সিরাম। তো সিরাপ হিসেবে আমরা ডেক্সট্রোমিথরফিন ব্যবহার করতে পারি। এটা হচ্ছে জেনেরিক নেম, এটা হচ্ছে জেনেরিক নেম। বাজারে কি নেম আছে, ট্রেড নেম কি কি আছে? ট্রেড নেম আছে ডেক্সপোটেন, সুডোকোম, এগুলো আছে। তাহলে আমরা আলোচনা করি ডেক্সট্রোমিথরফিন। এটা কিসের সিরাপ? এটা হচ্ছে একটা কাশির সিরাপ। কোন কাশি? সব কাশির ক্ষেত্রে কিন্তু না। আমাদের অবশ্যই মনে রাখতে হবে যে কোন কোন কাশিতে আমরা ডেক্সট্রোমিথরফিন ব্যবহার করতে পারি। ইন্ডিকেশন যদি আমি বলি তাহলে কি হবে? কোন কাশি? অবশ্যই অবশ্যই এক নাম্বার ড্রাই কাফ, মানে শুকনা কাশি।
শুকনা কাশি, তার মানে সে কাশবে, তার অনেক কাশি থাকবে, কিন্তু কাশির সাথে কোনো স্পুটাম বা কফ, যেটাকে বাংলায় আমরা বলি কফ, এটা বের হবে না, একদমই শুকনা ফুসফুসে কাশি থাকবে। এই ধরনের কাশিকে আমরা বলি ড্রাই কাফ বা শুকনা কাশি। তাহলে এই কাশিতে আমরা ডেক্সট্রোমিথোফেন ব্যবহার করতে পারি। এই শুকনা কাশি হলে আমাদের বুঝবো কিভাবে যে কোন ধরনের শুকনা কাশিতে আমরা এটা দিব। অবশ্যই একটা কথা মনে রাখবেন, কোনো ইনফেকশন থাকা যাবে না, ইনফেকশন থাকা যাবে না এমন কাশি। যেমন এমন কাশি কি হতে পারে, অ্যালার্জি জনিত কাশি। অনেক সময় দেখা যায় ঠান্ডা লাগলো, ঠান্ডা লাগার কারণে তার কাশি হলো। আমরা জানি যে অ্যালার্জির আরেকটা লক্ষণ হচ্ছে নাক দিয়ে পানি পড়া। ধুলাবালিতে তার অ্যালার্জি হলো, তার নাক ঠান্ডা লেগে গেল, নাক দিয়ে পানি পড়া শুরু করলো, এটা আসলে অ্যালার্জি। সে নাকে পানি পড়া থেকে তার কাশিও হতে পারে। এগুলো সবই কিন্তু অ্যালার্জির একটা লক্ষণ। তো অ্যালার্জি জনিত কারণে কারো যদি ঠান্ডা থেকে কাশিতে হয়, সেখানে যদি কোনো ইনফেকশন না থাকে, ইনফেকশন না থাকার আপনি বুঝবেন কিভাবে যে এখানে কোনো ইনফেকশন নাই? এক নম্বর, তার কোনো জ্বর থাকবে না। ইনফেকশন নাই এটা বোঝার উপরে হচ্ছে তার কোনো জ্বর থাকবে না। জ্বর থাকবে না, তার মানে তার টেম্পারেচার, শরীরের টেম্পারেচার নর্মাল হবে। আর হচ্ছে যে কাশির সাথে কোনো কফ বের হবে না, যেটাকে আমরা মেডিকেলে বলি স্পুটাম। তার মানে এখানে কোনো স্পুটাম প্রডিউস হবে না। নন প্রোডাক্টিভ কাফ, নন প্রোডাক্টিভ কাফ মানে এটা মেডিকেলে আমরা এটাকে বলি হচ্ছে নন প্রোডাক্টিভ কাফ, মানে কোনো কিছু প্রডিউস হবে না, কোনো স্পুটাম, কোনো কফ যেটা বাংলায় বলি, ওগুলো কি কোনো কিছুই তৈরি হবে না, একদমই শুকনা কাশি থাকবে। এই কাশি আর হচ্ছে কোনো জ্বর থাকবে না। এটা দেখে আমরা বুঝতে পারি যে এটাতে কোনো ইনফেকশন নেই, কিন্তু আরো অ্যালার্জির সিমটম গুলো থাকবে। ধরেন তার ফার্স্টে হয়তো বা ঠান্ডা লেগেছিল, নাক দিয়ে পানি পড়ছিল, তারপরে হালকা পাতলা কাশি শুরু হয়ে গেল। এই সমস্ত কাশিতে আপনি এটা ব্যবহার করতে পারবেন, সিমটোমেটিক রিলিফ দিবে। সিমটোমেটিক রিলিফ হিসেবে এই কাশি সিরাপটা আমরা তখন ব্যবহার করতে পারবো। তাহলে মনে রাখতে হবে যে অ্যালার্জির সিমটম গুলো কি কি। অ্যালার্জিক সিমটমে আমরা সিমটোমেটিক রিলিফ হিসেবে ব্যবহার করব। তার মানে সিমটোমেটিক রিলিফ অফ কাফ ডিউ টু অ্যালার্জি। তার মানে অ্যালার্জির কারণে যে কাশিটা হবে সেই কাশির জন্য আমরা ব্যবহার করবো। তাই অ্যালার্জি হলে তাহলে তার বডিতে আপনি অন্যান্য লক্ষণগুলো পাবেন, যেমন হচ্ছে তার চোখ লাল হয়ে যাবে, তার চোখ দিয়ে পানি পড়বে, তার চোখ চুলকাবে, তার নাকের ভিতর চুলকাবে, তার কানের ভিতর চুলকাবে, তার গলার ভিতর চুলকাবে, তারপরে হচ্ছে তার সারা শরীর লাল হয়ে যাবে, র্যাশ উঠবে, লাল লাল র্যাশ উঠবে, তার সারা শরীরে গোটা গোটা চাকা চাকা উঠবে, যেগুলো প্রচন্ড চুলকাবে, এমনকি নাক দিয়ে পানি পড়বে, ঠান্ডা মনে হবে যে তার খুব ঠান্ডা লেগেছে। তো এগুলো সবই হচ্ছে যে অ্যালার্জির লক্ষণ। এই অ্যালার্জি হলে তখন আমরা যে কাশিটা পাবো, মানে অ্যালার্জির সাথে সাথে যে কাশিটা থাকবে, ড্রাই কাফ মানে শুকনা কাশি, তখন আমরা এই সিরাপটা দিব, ডেক্সট্রোমিথোফেন নামক এই সিরাপটা দিব। বাজারে ডেক্সপোর্টের, তারপরে সুডোকোফ এইসব নামে পাওয়া যায়। এটার আসলে কাজটা কি? কাজটা যদি বলি, এটা কাশির তীব্রতাটাকে কমিয়ে দিবে। আমাদের কাশিটা আসে কই থেকে জানেন? কাশিটা আসে হচ্ছে আমাদের ব্রেইন থেকে। ব্রেইনের ভিতরে একটা সেন্টার কাশ পয়েন্ট আছে, ব্রেইন থেকে কাশি ট্রিগারটা হয়, মানে কাশি যে ট্রিগারিং পয়েন্ট সেটা ব্রেইন থেকে আসে। কোন সেন্টার থেকে? কাশ সেন্টার পয়েন্ট বলি। ব্রেইনের মধ্যে, আমাদের ব্রেইনের মধ্যে একটা কাশ সেন্টার থাকে, কাশ সেন্টার পয়েন্ট থাকে। সেখানে যদি আপনার ট্রিগারিং হয় বা সেখানে যদি আপনার কোনো সমস্যা হয়, তখনই হচ্ছে প্রচুর কাশি হবে, তার প্রচুর কাশি হবে। আর তখন এই ওষুধটা কি করবে, ওই ব্রেনের ওই কাশ সেন্টার পয়েন্টে যে কাজ করবে আর কাশির তীব্রতাটাকে কমিয়ে দিবে। এভাবে কাশির তীব্রতা কমাতে সাহায্য করে, তার মানে সিমটোমেটিক রিলিফে সাহায্য করে। তাহলে এটা ছিল আমাদের ডেক্সট্রোমিথোফেন। তারপরে কি আছে? তারপরে হচ্ছে আমাদের কিছু আয়রনের ট্যাবলেট সম্পর্কে জানতে হবে। আয়রনের ট্যাবলেট,
আয়রনের ট্যাবলেট সম্পর্কে আমাদের জানতে হবে। আমরা যে আয়রনের বড়ি, বাংলায় বলি আয়রনের বড়ি, এগুলো আমরা কেন খাই? আমরা একটা জিনিস জানি যে আয়রন রক্ত তৈরিতে সাহায্য করে। এটা হচ্ছে একটা হেমাটেরিক ড্রাগ। হেমাটেরিক ড্রাগ মানে যে ড্রাগ গুলো রক্ত তৈরিতে সাহায্য করে, যেমন রক্তের মধ্যে যে আরবিসি থাকে সেগুলো তৈরিতে সাহায্য করে। তো সেই ড্রাগ গুলোই হচ্ছে আয়রন, আয়রন জাতীয় ড্রাগ। তাহলে আয়রন জাতীয় ড্রাগ গুলা যাদের রক্ত স্বল্পতা আছে বা অ্যানিমিয়া আছে, আমরা রক্ত স্বল্পতাকে অ্যানিমিয়া বলি। কিভাবে বুঝবো তার অ্যানিমিয়া আছে? যখন তার অ্যানিমিয়া, কখন বলি? যখন তার হিমোগ্লোবিন পার্সেন্টেজ, হিমোগ্লোবিন লেভেল, রক্তের যে হিমোগ্লোবিনের পরিমাণ, সেটা যদি কমে যায়, নর্মাল লেভেলের চেয়ে যদি কমে যায়, ছেলেদের ক্ষেত্রে 14 থেকে 16, আর মেয়েদের ক্ষেত্রে 12 থেকে 14, একটা লেভেল আছে, গ্রাম পার ডেসিলিটার, একক হচ্ছে গ্রাম পার ডেসিলিটার। তো তখন আমরা বলবো তার অ্যানিমিয়া আছে বা রক্ত স্বল্পতা আছে। তো তখন এই হিমোগ্লোবিন বাড়ানোর জন্য আমরা যে ওষুধগুলো দেই, যেটাকে আমরা হেমাটেরিক ড্রাগ বলি, তাহলে সেই হেমাটেরিক ড্রাগের ভিতরেই আছে আয়রন জাতীয় ট্যাবলেট। তাহলে আয়রন জাতীয় ট্যাবলেট আপনি বুঝবেন কিভাবে? জেনারিক নেম তো দেখবেন, জেনারিক নেমের ভিতরে যদি ফেরাস শব্দটা থাকে, ফেরাস, ফেরাস শব্দটা থাকলেই বুঝবেন সেখানে আয়রন আছে। ফেরাস শব্দটার অর্থ হচ্ছে আয়রন, ফেরাস শব্দের অর্থ আয়রন। তার মানে কোন ওষুধে যদি ফেরাস থাকে তার মানে বুঝবেন সেখানে আয়রন আছে। আয়রন যুক্ত ওষুধ তার মানে সেটা অবশ্যই রক্ত বাড়াবে, হিমোগ্লোবিন বাড়াবে। তাহলে আয়রন গুলোর কাজ কি? রক্তের হিমোগ্লোবিন বাড়ানো। তাহলে অ্যানিমিয়া হলে আমরা এটা দিব। তাহলে আসলে এবার আমরা নাম জেনে রাখি কতগুলা, যে কি কি আয়রনের ট্যাবলেট পাওয়া যায়। ফেরাস সালফেট, ফেরাস গ্লুকোনেট আর ফেরাস ফিউমারেট। তার মানে দেখেন সবগুলো শব্দে শুরু হয়েছে ফেরাস দিয়ে, সবগুলো শব্দতে ফেরাস আছে। তার মানে কি এগুলো হচ্ছে আয়রন যুক্ত ওষুধ বা আয়রনের বড়ি। তাহলে এই ড্রাগ গুলোকে আমরা হেমাটেনিক ড্রাগ বলি। কি বলি? হেমাটেনিক ড্রাগ। কেন হেমাটেনিক ড্রাগ বলি? কারণ এই ড্রাগ গুলা রক্ত তৈরিতে সাহায্য করে। রক্তের কোন জিনিসকে তৈরিতে সাহায্য করে? হিমোগ্লোবিন, হিমোগ্লোবিন তৈরিতে সাহায্য করে ফেরাস। তাহলে এটা আমরা কাদেরকে দিব? যাদের রক্ত কম আছে, শরীরে অ্যানিমিয়া আছে, তাদেরকে দিব। আর যারা প্রেগন্যান্সিতে দিতে পারে, কারণ প্রেগন্যান্সিতে এমনি ডিমান্ড বেড়ে যায়, কারণ প্রেগন্যান্সিতে মায়ের পেটের ভিতরে আরেকটা বাচ্চা থাকে, তাকেও কি রক্ত তৈরির উপাদানগুলো মাকে দিতে হয় বাচ্চার শরীরে। তো মা থেকে যেহেতু বাচ্চার শরীরে রক্ত পাস করছেই, এই কারণে ডিমান্ড বেড়ে যায় মায়ের। তো তখন দেখা যায় মায়ের হিমোগ্লোবিন কমে যেতে পারে প্রেগনেন্সি অবস্থায়। এই জন্য প্রেগনেন্সিতে আমরা সেকেন্ড ট্রাইমেস্টার থেকে আয়রনের ট্যাবলেট খাওয়ানো শুরু করতে পারি। সেকেন্ড ট্রাইমেস্টার মানে হচ্ছে 3 মাসের পর থেকে আয়রনের ট্যাবলেট খাওয়ানো যায় যদি মায়ের ডিমান্ড বেশি থাকে, রক্ত স্বল্পতা থাকে বা অ্যানিমিয়া থাকে, তখন আমরা দিতে পারি। আচ্ছা, এরপরে আসুন বাজারে এই ফেরাসটা আমি জেনারিক নেম বললাম, এগুলো বাজারে বিভিন্ন কোম্পানি, ওষুধ কোম্পানি বিভিন্ন নামে বিক্রি করে। কি কি নামে বিক্রি করে আমি কয়েকটা নাম বলি।
তাহলে এগুলো হচ্ছে আমাদের ব্র্যান্ড নেম আয়রনের। কি কি? এরিস্টোফল জি আছে, এরিস্টোফেরন আছে, ফেরোগ্লোবিন আছে, জি আয়রন আছে। এরিস্টোফল ফেরাস এসি হবে, এরিস্টোফল এসি মানে আয়রন, এরিস্টোফল এসি, এরিস্টোফেরন, ফেরোগ্লোবিন আর হচ্ছে জি আয়রন, এগুলো হচ্ছে আয়রনের ব্র্যান্ড নেম। আচ্ছা, তাহলে নেক্সট টপিকে যাই। নেক্সট টপিক হবে জেনসন ভায়োলেট। জেনসন ভায়োলেট জেনসন ভায়োলেটটা কি? এটা হচ্ছে একটা রঞ্জক পদার্থ। এটা হচ্ছে একটা রঞ্জক পদার্থ। কারণ হচ্ছে এখানে এটার যে কালারটা, এটা বেগুনি কালারের হয়, ডিপ ভায়োলেট কালারের। এটা কালারটা হচ্ছে ভায়োলেট, এই কারণে নাম হচ্ছে জেনসন ভায়োলেট। এটা কি? এটা হচ্ছে একটা অ্যান্টিসেপটিক। অ্যান্টিসেপটিক হিসেবে এটা আমরা স্কিনের বাহিরে ইউজ করতে পারি, মানে বাহ্যিক ভাবে আমরা ব্যবহার করতে পারি অ্যান্টিসেপটিক হিসেবে। তারপরে কি? এটা হচ্ছে অ্যান্টি ফাঙ্গাল প্রপার্টি আছে। অ্যান্টিসেপটিকের মধ্যে সবচেয়ে বেশি যেটা উপরে কাজ করে সেটা হচ্ছে ফাঙ্গাসের বিরুদ্ধে এটা ভালো কাজ করে। এটার কিছু অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিও আছে, মানে কিছু ব্যাকটেরিয়ার বিরুদ্ধেও কাজ করে, তবে এটা সবচেয়ে বেশি ম্যাক্সিমাম কাজ করে থাকে ফাঙ্গাসের বিরুদ্ধে। তাই এটাকে আমরা অ্যান্টি ফাঙ্গাল প্রপার্টিও বলি, যে এটার অ্যান্টি ফাঙ্গাল প্রপার্টি থাকে। অ্যান্টি ফাঙ্গাল প্রপার্টিটা বেশি থাকে ম্যাক্সিমাম। আর কিছু অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি থাকে যেটা একটু কম থাকে, এজন্য মিনিমাম বলবো। বা মাইল্ড, মাইল্ড মানে অল্প অল্প থাকে, এটার অল্প অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি থাকে। আর এটার ম্যাক্সিমাম যে জিনিসটা থাকে সেটা হচ্ছে অ্যান্টিফাঙ্গাল প্রপার্টি। তো এটা অ্যান্টিসেপটিক বলছি এই কারণে, কারণ এটা ত্বকের বাহ্যিক ভাবে আমরা এটা ব্যবহার করে থাকি। তাহলে এটা আমরা স্কিনে ব্যবহার করে থাকি বাহ্যিক ভাবে। তাহলে এটা আমরা কখন কখন ব্যবহার করব? সামান্য কাটাছেঁড়া হলে বা ফাঙ্গাল কোনো ইনফেকশন হলে আমরা ব্যবহার করব। কাটাছেঁড়াতে কেন ব্যবহার করব? কারণ যেহেতু এটার অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিও আছে বা অ্যান্টি ফাঙ্গাল প্রপার্টিও আছে, তাই সামান্য কাটাছেঁড়াতে ব্যবহার করতে পারি। তার মানে মাইনর কাটেও আমরা এগুলো ব্যবহার করতে পারি। মাইনর কাট হলে মানে ছোটখাটো কাটাছেঁড়াতে ব্যবহার করতে পারি। আর কিসে ব্যবহার করতে পারি? ফাঙ্গাল ইনফেকশনে ব্যবহার করতে পারি। যেহেতু এটার অ্যান্টি ফাঙ্গাল প্রপার্টি আছে, তার মানে এটা আমরা ফাঙ্গাল ইনফেকশনে ব্যবহার করতে পারি। ইউজ ইন ফাঙ্গাল ইনফেকশন। তাহলে এই লাস্টের দুটো হচ্ছে এটা ইউজ বা ইন্ডিকেশন। ঠিক আছে, তাহলে এখন আমরা পড়বো যে ফাঙ্গাল ইনফেকশন কি কি হয়। আমরা যেহেতু এটা পড়লাম যে জেনসন ভায়োলেটের অ্যান্টি ফাঙ্গাল প্রপার্টিজ আছে, তার মানে এখন আমরা পড়বো যে এটা কোন কোন ফাঙ্গাসে ব্যবহার করতে পারি। অবশ্যই সুপারফিশিয়াল ফাঙ্গাসে ব্যবহার করব। তো সুপারফিশিয়াল ফাঙ্গাস কি কি আছে যেগুলো আমাদের স্কিনে হবে? স্কিনে যে ফাঙ্গাস গুলো হয় এগুলোকে আমরা টিনিয়া বলে থাকি, টিনিয়া। তাহলে টিনিয়াতে আমরা এই জেনসন ভায়োলেটটা ইউজ করব। তাহলে ইন্ডিকেশন অফ জেনসন ভায়োলেটের ক্ষেত্রে অবশ্যই টিনিয়াসিস সবার আগে হবে। টিনিয়াসিস অনেক প্রকারের হয়, সেই প্রকারভেদ গুলো আমি একটু আলোচনা করি। তাহলে ইন্ডিকেশন গুলো আমি যদি আরেকটু ভালো করে বলি যে কোন কোন ফাঙ্গাল ইনফেকশনে আমরা ব্যবহার করতে পারি, তাহলে অবশ্যই বলবো টিনিয়াসিস এক নাম্বার ইন্ডিকেশন। জেনসন ভায়োলেট। তাহলে কিসে ব্যবহার করে থাকি?
টিনিয়াসিসে। টিনিয়াসিস এটা একটা ফাঙ্গাল ইনফেকশন, সুপারফিশিয়াল ফাঙ্গাল ইনফেকশন, যেটা আমাদের স্কিনে হয়, ফাঙ্গাসটা। আচ্ছা, তার আগে বলে রাখি যে ফাঙ্গাল ইনফেকশন কোন জায়গায় বেশি হয়। মনে রাখবেন, ফাঙ্গাল ইনফেকশন স্যাঁতসেঁতে ভিজা